নমস্কার বন্ধুরা, দিদিমা আজ রকমারি রান্নাঘরে রবিবারে কি রান্না করেছেন সেটাই আপনাদের সাথে শেয়ার করছেন। ভাত, নিম বেগুন ভাজা, বকফুল ভাজা, ধনে পাতার বড়া, পাঁচমিশালির তরকারি, চিংড়ি মাছের আলু দিয়ে ঝোল, মাছের ঝোল আর চালতার চাটনি। বন্ধুরা, আপনাদের এই থালিটি যদি পছন্দ হয় তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।